গাছের ছায়ার নিচে বসার কি দরকার শুনি? আসে কেন জানো? কারণ আমার মতো ছায়া এখানে কেউ দিতে পারে না। ওর সাথে কথা বলাই বৃথা। এখান থেকে যাও বলছি। এইখানে তেঁতুল গাছে গিয়ে বাসা বাঁধো। আমার চুলের স্টাইলটা নষ্ট করে দিবে। তো কোনো চুল নেই, তাহলে আমার পাতা স্টাইলটা নষ্ট করে দিবে। চলে যাও এখান থেকে। এবার খুশি তো? যে বলো মিষ্টি গাছ, ওরা তো শুধু বাসা বাঁধতে চায়, তোমার ডালে পাখিদেরকে বসতেই দাও না। ওরা কত সুন্দর আর কি মিষ্টি যে গান গায়। ওহো, ওরা বিরক্তিকর গান গায়। একটা কথা, আমার পাতার আশপাশে আমি কাউকে বসতে দেব না। ওরা এসে আমার পুরো ঢালটা নষ্ট করে দিব। তুমি বসতে দাও, তুমি বসতে দাও। তুমি ছোট গাছ, পেটে গাছ, তাও তুমি সুন্দরও নও। সামলে কথা বলো, এইসব বলতে নেই। খুব খারাপ হয়ে যায় মিষ্টি গাছ। ঠিক আছে ছোট ফল, আমি কোনো কষ্ট পাইনি। হওয়া খারাপ কথা নয়, কারণ আমি নিজেকে নিয়ে অনেক খুশি। গাছটা যেমন বড় তেমন মজবুত, বানানোর জন্য উপযুক্ত। এখানে মৌচাক বানাতে পারি। এই যাই হোক, কি বললে? এখানে বাসা বানাবে? কোনোভাবেই চাই না আমার ডালে চ্যাকচ্যাকা মধু লেগে থাকুক। তোমরা সারাদিন খালি বন বন করবে। আমার অনেক কাজ আছে। তুমি একটা গাছ আর জঙ্গলে একটা জায়গায় দাঁড়িয়ে আছো, আরো কাজ আছে মানেটা কি? সে যাই হোক, তোমাদের বন বন আমি শুনতে চাই না। চলে যাও, চলে যাও বলছি এখান থেকে। ওরা প্রকৃতির জন্য খুবই দরকার। এখন ওদের মৌচাক বানাতে গাছের ডাল তো লাগবেই। একে অপরকে সাহায্য না, ভারসাম্য রক্ষা করবে কিভাবে? প্রকৃতি যদি চাইতো আমার ডালপালা নষ্ট হোক, তাহলে আমাকে এত সুন্দর করে বানাতো না। আমি প্রকৃতির জন্যই নিজেকে সুন্দর রাখতে চাই, আর তুমি আমাকে জ্ঞান দিচ্ছ? প্রকৃতির জন্য এতই দরদ থাকে, মৌমাছিকে মৌচাক বানানোর জন্য জায়গা দাও। এই পাখিরা না সব সময় খালি কিচির মিচির করতেই থাকে। তোমার কি সব সময় গান গাইতেই হবে? একটু শোনার পর আমার শুধু অসহ্য লাগে। তো মৌমাছি এবং পাখিরা, আমাকে ক্ষমা করে দাও। সত্যি তেঁতুল গাছ, আমি দুঃখিত। সত্যি আমি দুঃখিত। আমি নিজের ভুল বুঝতে পেরেছি। আমরা সবাই বিশেষ, আমরা সবার ভিতরে একটা গুণ রয়েছে। এখন আমি বুঝতে পেরেছি। আমি এতদিন বুঝতে পারিনি। কোনো সময় কারো সাথে অহংকার করে কথা বলবো না। সত্যি বলছি, সবাই দয়া করে আমাকে ক্ষমা করে দাও। আচ্ছা ঠিক আছে মিষ্টি গাছ, তোমাকে আমরা সবাই ক্ষমা করে দিলাম। আর কেঁদো না তুমি। এখন চলো আমরা সবাই মিলেমিশে জীবন যাপন করি।